বাইক মালিকানা পরিবর্তন করাটা কিন্তু অত্যন্ত জরুরি। যে ভুলটি আমরা করে থাকি, অনেক ভাই ব্রাদার কিন্তু আমরা একটি পুরাতন একটি বাইক কিনি কিন্তু সেটির আমরা মালিকানা পরিবর্তন করি না। আপনি কি জানেন একটি বাইকের পুরাতন বাইকের মালিকানা পরিবর্তন না করতে হলে আপনার কি কি সমস্যা ফেস করতে হবে? প্রথমত হচ্ছে আপনি যে পুরাতন বাইকটি কিনছেন সেটা যদি দিয়ে কোনো অকারণ কিংবা কোনো দুর্ঘটনা বা কোনো অবৈধ কোনো কাজ করা হয় তাহলে কিন্তু যে প্রথম মালিক তাকেই কিন্তু খোঁজা হবে, বাট তারপরে হচ্ছে আপনার দ্বিতীয় মালিক। তাই যে সকল ভাই ব্রাদার যারা আমরা চিন্তা ভাবনা করতেছি একটি পুরাতন বা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো, তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট সাথেই কিন্তু আপনারা মালিকানা পরিবর্তনটি করে ফেলবেন। তো মালিকানা পরিবর্তন করতে কতদিন সময় লাগে? বাট এটা কিন্তু আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের মতোই, বাট অনেক দিন সময় লাগে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার পর আপনার ফিঙ্গারপ্রিন্টের যে ডেটটা সেটা কিন্তু অনেক সময় 1 মাস 2 মাস কারো 6 মাসেরও সময় লাগতে পারে। তাই আপনারা একটি বাইক কেনার পরে অবশ্যই সাথেই কিন্তু একটি মালিকানা পরিবর্তন করবেন। তা না হলে কিন্তু আপনার এই বাইক দিয়ে আপনি প্লাস যে বিক্রি করছে সে উভয় কিন্তু অবশ্যই